ওয়েলকাম টু মাই টেস্টি ক্লিপ চ্যানেল। চিকেন রোস্ট রান্না করার সহজ উপায়। চিকেন পিসগুলোকে লবণ দিয়ে মাখিয়ে রেখে ভেজে নিতে হবে অয়েলে। তারপর একটা পাতিলে অয়েল নিয়ে সেখানে 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর দারচিনি, এলাচ, তেজপাতা ও অল্প একটু দুধ দিয়ে ভালোভাবে নেড়ে নিই। কিছুক্ষণ পর অল্প পরিমাণে গুঁড়ো ঝাল দিয়ে ভালোভাবে নেড়ে নিই এবং আগে থেকে ভেজে রাখা চিকেন পিসগুলা মশলার ভিতরে দিয়ে দেই। অল্প টক দই এবং পরিমাণ মতো রোস্টের মশলা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেই। চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়, তার জন্য ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। মশলা মেশানোর পর হালকা তেল ওঠা ভাব হলে তখন 1 চা চামচ চিনি এবং পানি দিয়ে চিকেন পিসগুলা কিছুক্ষণ সিদ্ধ হতে দেই এবং ঢাকনা দিয়ে ঢেকে দেই। কিছু সময় পর মাংস সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলতে হবে। চিকেন রোস্টের ঝোল শুকিয়ে আসার আগে সেখানে কাঁচা মরিচ এবং বেরেস্তা দিয়ে দিতে হবে। তারপর চিকেন রোস্টে তেল উঠে গেলে বুঝতে হবে রান্না সম্পূর্ণ হয়েছে।